আমি মন থেকে বিশ্বাস করি ঈশ্বর যেটা লেখেন সেটা খণ্ডন করার ক্ষমতা, সাহস, অধিকার কোনোটাই আমাদের নেই। আজকে আবার সেটাই প্রমাণিত হলো। আজ একটা বৃষ্টির দিনে মেয়ের পরীক্ষা ছিল, মাঝখানে হাতে 2 ঘন্টা সময় ছিল। অদিতি টেকনো ইন্ডিয়ার প্রফেসর, আমার কলেজের বন্ধু, খুব কাছের বন্ধু। ওর সঙ্গে কিছুটা সময় কাটাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ঘটনাচক্রে ওর সঙ্গে আজকে আমার দেখা হলো না। ওর ইচ্ছে ছিল ওর কলেজে গিয়ে ও আমাকে ওর ল্যাব ঘুরিয়ে দেখাবে, ও আমাকে খাওয়াবে বলে খাবারও অর্ডার দিয়ে নিয়ে এসেছিল, কিন্তু এত প্রচণ্ড বৃষ্টি যে ওর কাছে যেতে পারলাম না। তখন কি করব, মনটা খারাপ হয়ে যাওয়া, এদিকে ড্রাইভারও খাবে বলে হঠাৎ সিটি সেন্টারের সামনে দিয়ে যেতে গিয়ে চোখে পড়ল ক্যারাভান ক্যাফে। আমি সেখানে গাড়িটা ছেড়ে দিলাম ড্রাইভারকে খাওয়ার জন্য, ভেতরে ঢুকলাম। ঢুকে একটা কফির অর্ডার দিই। আমি এখন রয়েছি সিটি সেন্টারের কাছে ক্যারাভান ক্যাফেতে। এদের এই কনসেপ্টটা আমার খুব ভালো লাগলো। একটা এখানে এরা গাড়ির মতো করে রেখেছে, সেখানে এরা কফি বানাচ্ছে, একদম অন্যরকম, তাই খুব ভালো লেগেছে। আমি ওদের একটা ইন্টারভিউ নিচ্ছি। ভাই, তোমার নাম কি? সৌরভ। আচ্ছা, এখানে কতদিন ধরে এই ক্যাফেটা? এটা 1 ইয়ার রানিং চলছে। আচ্ছা, কীরকম লোকজন ভালো আসছে? আচ্ছা, তোমরা এখানে কফি বানাও, কফি বা সব? কফি এন্ড মকটেলস এখানে সার্ভ হয় না। আচ্ছা, আমাদের কিচেনটা ভেতরে আছে। আচ্ছা, সেখান থেকে ফুড। আছে। এখানে সব রকমেরই খাবার পাওয়া যায়? না, আচ্ছা, সব রকম বলতে ম্যাম কন্টিনেন্টাল, চাইনিজ এন্ড বেভারেজ। ওকে। আচ্ছা, এই দেখো বন্ধুরা, ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর করে সাজানো, যদিও খুব ছোট্ট, কিন্তু আমার খুব ভালো লাগছে এত গাছগাছালি দিয়ে কনসেপ্টটা। কিছুদিন আগে আমি প্যারিস ঘুরে এলাম, এই গাছগুলো দেখে আমার প্যারিসের কথাটাও খুব মনে পড়ছে, আমার ভীষণ ভালো লাগছে। আচ্ছা, এখানে ক্যারাভানের ভেতরটাও দেখাচ্ছি। আর দেখো ভেতরটা কি সুন্দর করে রেখেছে, এটা কিচেনের মতো করে, একদম নতুন, সেই জন্য আমার খুব ভালো লাগলো। তোমরা আসতে পারো ফ্রেন্ডস বা ফ্যামিলিদের নিয়ে। আর তোমাদের সাথে আরেকজন আলাপ করিয়ে দিই। তোমার নাম কি? রনিতা দে। রনিতা দে। আচ্ছা, তুমি এখানে কতদিন করছো? এখানে স্টার্টিং থেকেই আছে। স্টার্টিং? এটা কতদিন, 1 বছর চালু হয়েছে নাকি? এটা 1 বছর হতে চলবে, মানে 11 আচ্ছা অক্টোবরে 1 বছর। আচ্ছা, মানে জাস্ট করোনার ইয়েটা মোটামুটি একটু হওয়ার পর থেকে? আচ্ছা টাইমটা তখন চলছে, সেকেন্ড ফেজ চলছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার এখানে ভালো লাগছে? ভীষণ, মানে আমাদের আচ্ছা ফ্যামিলি এটা সেকেন্ড ফ্যামিলি। আচ্ছা, তুমি কি আগে এখানে মানে অন্য কোনো ক্যাফেতে করেছো না এটাই ফার্স্ট টাইম? আমরা অ্যাকচুয়ালি হোটেল ম্যানেজমেন্ট থেকে বিলং করি, তো আচ্ছা হোটেলে ছিলাম। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো। আবার সুযোগ পেলে আসবো, আমার খুব ভালো লেগেছে। দেখো বন্ধুরা, তোমাদেরও আসতে পারো। আর আমি এখানে কফিটা খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। ওটা কী ছিল, অ্যালমন্ড কি নাম ছিল গো? হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে। মানে অ্যালমন্ডটা লোকে ফ্লেভার দেয়, বাট তোমরা খুব একদম অ্যালমন্ড দিয়ে দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। থ্যাংক ইউ। ঘুরে দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর। এখানে আমার আরও ভালো লাগলো, এখানে স্টাফরা ভীষণ ফ্রেন্ডলি, খুব হোমলি অ্যাটমসফিয়ার। শুধু ক্যাফেতে যাবো, খাবো, সেলফি তুলবো, আমার একদম ভালো লাগে না। সবসময় মনে হয় নতুন কিছু করি, মানুষকে আনন্দ দিই, মানুষের সাথে বেশি তাদের বন্ধু করি। সারেগামার গানের জন্য আমি এখন নিজের চ্যানেলে গান করতে পারছি না, তাই জন্য মনে হলো একটা নতুন কিছু ব্লগ বানাই, তাই ক্যারাভান ক্যাফে তোমাদের সামনে তুলে ধরলাম। এই ছোট্ট ক্যারাভানটা ওরা বিলটা নিয়ে এসছে, এটাও খুব অভিনব লাগলো আমার, একদমই অন্যরকম। চলো, বাই এভরিওয়ান, আবার আসবো, খুব ভালো লাগলো। তোমরা সবাই ভালো থেকো, আপনারাও আসবেন সবাই, এখানে খুব ভালো লাগবে আপনাদের। ওরা ভীষণ ফ্রেন্ডলি, আমার খুব ভালো লেগেছে। কফির সাথে সাথে ব্যবহারটা যারা সার্ভ করছে তাদেরও খুব ভালো, সেই জন্য আপনারাও খুব এনজয় করবেন। বাই। একটা সুন্দর স্মৃতি নিয়ে ফিরে গেলাম। অদিতির সঙ্গে আজকে দেখা হলো না, কিন্তু নিশ্চয়ই খুব শিগগিরই দেখা হবে। এই বৃষ্টি ভেজা দিনে ঈশ্বরের দেয়া এই আশীর্বাদ আমি আমায়
ইউটিউবে বন্দি করে রাখলাম। ক্যারাভেন ক্যাফের সমস্ত স্টাফদের জন্য রইল আমার শুভেচ্ছা। আপনারাও নিশ্চয়ই যান, আপনারাও খুব আনন্দ করবেন।